फ्रेंड्स गुड मर्निंग। तो सकाले उठे हमार स्नान कमप्लीट, जानी सकाल सकाल उठे एखन स्नान करनी, पुजो कमप्लीट, एखन हच्छे खावा दावा करब। तो रान्ना करे चले गेछे आर हच्छे मटन टाइने हजबैंड एखन करछे, कारण आजके सानडे तो बाड़ीते थाकले ओई सब माने ओई करे। तो माने रान्ना करे चले गेछे, तारपरे ओ मटन आनते गियेछिलो, तो एखन बसिएछे। एखन आमरा सकालेर खावाटा खेये नेब। मामा के सकाल एक ब्रेड दिए, एक ब्रेड हाफ खेसे, तो हमारे एक खाइए देव। और बाबा सकाले मुड़ी खेसे, मुड़ी खे चले गए, एन आर कख आस ठीक नहीं, बाबा को ठीक थके तो बाबा हे सकाल खबर खेई ने मैं सकाल और दुपुर एकसाथे मैं बारोटार समय तो हजबैंड और हमें आज दोजन मिले सकाले खबर खेई नब और मामा को एक खाइए देव। तो चलो की रानना हो देखिए दी। तो ये एखे मामार जो सकाले पोच करा और ये आज पमफ्रेट माच, तो जख ही पाए नहीं आसे जेहतु हमें भलोबासी खेते, तो हजबैंड और हमें खाब, बाबा खाए ना बोले दुटोई नहीं एस सकाले खाव। और डाल आखने और ये आज मोछार तरकारी और गलो। एन मामा के स्नाना कर दिए, तो मेघला मेघला एकदम वेदार आज के सकाल के, तो भलोई बिस्टी हो सकाल दिखे, तो एख एक देखल ना रोड दुखे, तो हमें एम जामा कपड़ आज के काछे नहीं, मैं जगह आज पड़े सेगल एक धुए मिले दिए, वाशिंग मेशिने आज के दी अल्प ही छो जो भाव थक कल के दी देव एके बारे, और रोदो भलोक उठे ना सब वो घर मध्य दीते हे। तो से मामा के स्नान करिए दिए, एबारे फल दिए दिए खाचे और दीदी एस खुशी साथे खेला करें। तो हमें एकटूखानी एक् भिडियो एडिट करब एखे बस, और हजबैंड हमारे मीटिंग हे ऊपर आ, तो चलो एगलो करी भिडियो छाड़ा हा। तो ना कर पर करना मामा के पर खावाते हैं, टाइम हो गए तपर खावा दावा लेगे आदि के भाची एक बजारे जाब, एक क्यों आज दरकार आज, तो कि केंटा आगो करब। तो एखी ब्लगटा के जोटा परि जी झेड़े दीते तो अपलोड कर दीते कर देव, तेल हमारी टेंशन तो थकबेना, तो बिकले काजगुलो पर आराम जोटा परि कर रखी, देखी कतटा है ना है। तो चलो पर आ तुम्हारे साथ देखा करो, तो देखते थको, आशा करछि तुम्हें भलो लगे। तो ये मटन हो गए, एन दुपुरे खेते बसब, और हे साथे रायता कमप्लीट। बाबा मामा और मामार बाबा कि आगे बसे वाला खावा दावा चले गल, तपर हमें बसे हमारों खावा दावा गए बहरे जी मेघमेघ कर, तो बहरे मेघमेघ कर जामागुलो तुले निलाम, कखन बिस्टी चले आसबे कोनो ठीक ठिकाना नहीं, तो भिजे जाबे सब, मोटामुटी शुकिएछे जेगुलो आर कि किछु दिएछिलाम सेगुलो सब तुले निलाम। एखन मामा देखि ओ घुमिएछे नाकि, ओर पाशे गिये आमि एकटु रेस्ट नेब, आर तारपरे बोल्लामि बिकाले एकटु काज आछे जेते हबे 5:30টার दिके जाबो। तो चलो जतक्षण टाइम आछे एकटु रेस्ट निये नी, तो पर आबार देखा करछि। एकटु रेडी हये निलाम, तो दुपुरे तो घुमाइनि एकटुओ जे जाबो बोले ओखाने, तो सेइ जावार टाइम थेके एतो बिस्टी शुरू हलो जे आर जेते पारलाम ना, जावर छो एकटूखानी दरकार छो, मैं मीटिंग छो रक्तदान शिविर है से ही जो बोले, तो जो परलम ना एतटाई बिस्टी हो, मामा के अत रेखे जाब कि उठे गो घूमते, तो मैं यार बिस्टि मैंने कन्टिन्यू पड़े जा थामे सरकम ना, से समयटुकु हलो, तो फोन करलम, तो फोन तो धरल ना, जैक पर जिज्ञासा करब कि हा हे मीटिंग ना कि बुझते पार्छी ना। বর্ষাকালে না এই একটা সমস্যা, মানে কোথাও যাওয়ার হলে মানে ঠিক করে থাকলে সেটা কি হয় না, সেই সময়ে যাওয়া হয় না, তো এই জন্যই বর্ষাকালটাকে একদমই পছন্দ করি না। সবই দরকার, বৃষ্টিও দরকার, কিন্তু এই বর্ষাকালটা একদমই আমার পছন্দ হয় না, জানি না কেন। এখন সন্ধ্যাটা দিয়ে নিলাম 7টা বাজে, তো ভাবছি একটু বাজারে যাই, কালকে সোমবার, তো কিছু জিনিস নেওয়ার আছে ভেবেছি নেব, তো সেই জন্য একটু যাব। আর মামাকে নিয়ে যাচ্ছি না, বৃষ্টি যখন তখন চলে আসবে, বর্ষাকালেই একটা মানে অসুবিধা। তো বাবা আছে, বাবা আজকে বেরাচ্ছে না কোথাও, কালকে কলকাতায় যাবে সকালবেলায়, সকালে মানে ভোরবেলার ট্রেন ধরে, তো বাবার সাথেও খেলা করুক, আমরা ঝট করে জিনিসগুলো নিয়ে চলে আসি। আমার এই এদিকে ঘোরাও, মাম্মার এটা ঘুষ, মাম্মা এটা পেয়ে খুশি, তাই না? কতটা খুশি, এতটা খুশি। এইগুলো যে যেগুলো কেনা সেগুলো নিয়ে চলে এসেছি, তো মূলত মানে ঠাকুরের জিনিস নিতেই গিয়েছিলাম, কিছু জিনিস আমার দরকার ছিল, আর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি দাঁড়াও। তো এই যেটা নেব ভেবে গিয়েছিলাম, তো সেটা হচ্ছে শ্রাবণ মাস চলছে, কালকে সোমবার, তো আমার ইচ্ছা ছিল যে একটা এরকম ত্রিশূল নেব, তো সেই জন্য এই ত্রিশূলটা নিয়েছি, আর একটা এই শাঁখ নিয়েছি, ইচ্ছা ছিল শ্রাবণ মাসে দেবো, তো সেই জন্য নিয়ে আসি এই দুটো, আর ঠাকুর ঘরের জন্য দুটো এই একটা নাইফ পিলার নিয়ে নিয়েছি, এগুলো ঠাকুর ঘরেই রেখে দেবো। তো মানে ছিল সেগুলো সব নিয়ে এসেছি, আর এগুলো নিয়ে যাওয়া হয় না, তো ঠাকুর ঘরের জন্য আর আলাদা করে নেওয়া হয়নি, তো এক এক সময় পরে দরকার পড়ে ওই জন্য নিয়ে এলাম, ঠাকুর ঘরে এগুলো রেখে দেবো, আর এগুলো ইউজ করার মানে করবো না,
আর একটা এই চন্দন গুঁড়ো নিয়েছি। তো এই যে এইসব জিনিসগুলোই আর কি নিতে গিয়েছিলাম, আর হাজবেন্ড ফুচকা খেলো, তো আমিও দু একটা টেস্ট করে নিলাম, আর মাম্মার জন্য চকলেটটা নিয়ে এসেছি। যেহেতু কালকে আর ফুলও নিব ভেবেছিলাম, আজকে নিয়ে রাখলে সুবিধা হতো সকালে, তো ফুলটা পেলাম না, বৃষ্টি পড়ছে ওই জন্য মনে হয় বসেনি। তো সকালেই দেখা যাক, সকালে যদি পাই তো খুব ভালো, এখন না পেলেই মুশকিল হয়ে যাবে। বেলপাতা মানে ফুলের অসুবিধা হবে না, বাড়িতে যা গাছ আছে ফুল অনেক হয়ে যায়, কিন্তু বেলপাতা এগুলো আবার মানে জোগাড় করতে হবে না, তো বাড়িতে তো বেলগাছ নেই, তো এইগুলো দরকার পড়বে। সকালে বলেছি হাজবেন্ডকে যে কাঁচা মিষ্টি ফুল ফল এগুলো কালকে সকালে নিয়ে আসবে পুজোর আগে আমার, তাহলেই হয়ে যাবে। কিন্তু এর আগের সোমবারেও করেছিলাম আর এই সোমবারেও করবো, উপোস থাকবো না, তবে মানে শিবের মাথায় জল ঢেলে তারপরে হচ্ছে নিরামিষ খেয়ে নেবো। তো কালকে ডালিয়ার খিচুড়ি টিচুড়ি সব করবো আর নিরামিষই করবো, বাবাও কালকে থাকবে না, বাবা কলকাতায় যাচ্ছে, ভিসা করতে যাচ্ছে বাবাদের আর কি, বাংলাদেশ যাবে ঘুরতে, তো সেই জন্য ভিসা করতে যাচ্ছে, ওই জন্য আমরাই আছি কালকে নিরামিষ। তো রান্না করতে আসা সকালে বলে দেওয়া হবে নিরামিষ করতে, তো সবাই মিলে নিরামিষই খেয়ে নেবো এটাই ভেবেছি। তো চলো এখন ড্রেস ট্রেস চেঞ্জ করি, তারপরে দেখি রাতের রুটি রুটি করতে হবে, এগুলো করি, মাটন তো আছেই, আর বাবার জন্য দেখি কিছু সবজি আর কি বেগুন টেগুন ভেজে দেবো আর রুটি করে নেবো, ভাত দেখি কতটা কি আছে দেখে নিই। চলো পরে আবার দেখা করছি। তো এই যে আমার রান্না কমপ্লিট, এখন ওই যে কটা বাসন হয়েছে সেগুলো একটু ধুয়ে নিচ্ছি, রাতে আমি ধুয়েই রাখি অল্প যেগুলো থাকে, আর সকালে মেজে গেছিলো তো ওই বাসনগুলো রাখা হয়নি, তো এখন জায়গা মতন রেখে দিলাম আর রান্নাঘরটাকে ক্লিন করে নিলাম। তো আজকে রুটি করেছি, আলু করলা ভাজা করেছি, তো বাবা যেহেতু ভালোবাসে আর বাবা চলে যাবে বলে করলাগুলো নষ্ট হয়ে যাচ্ছে বলে করে নিলাম, আর এই যে অল্প মামার জন্য রাখা হয়েছে মাম্মা খাবে, আর সাথে করে মটনটা একটু গরম করে নিলাম। এই যে চলে এসছে ওপরে, হ্যাঁ যা গাছ কম ছিল সবগুলো সেরে সরে চলে এলাম, প্রচণ্ড গরম, বৃষ্টি হচ্ছে কিন্তু গরম কমছে না। তো এদিকে মাম্মার ওর পাপা চলে এসেছিলো আগেই খাওয়া দাওয়া করে, তো দেখো এখন ঘুমানোর নামে নাম নাই, তো একজন খেলা করছে আর একজন ফোনে খেলা করছে, তো এইসবই করছে। ঘুমিয়ে গেছে বাবা, সকালে উঠে উঠবে ওই জন্য ঘুমিয়ে পড়েছে, তা আমাকেও সকালকালকে উঠতে হবে, একটু যোগাযন্ত্র করবো কালকে। তো আমি যেহেতু ফুচকা খেয়ে এসেছিলাম তখন আর কিছু খাইনি, তো মামাকে রুটি করে দিয়েছিলাম আর মাটন ছিল, ওর পাপাও তাই খেয়েছে, আমি বিস্কিট খেয়ে চলে এসেছি, জল বিস্কিট জল খেয়ে নিয়েছি, বেশ হয়ে গেছে, সকালে ধরে উপোস করে থাকবো যতক্ষণ না পুজো হবে, তো জল টল ঢেলে তারপরে আর কি খাবো, ওই জন্য বিস্কুটটা খেয়ে নিয়েছি, না তো সারা রাত থেকে সকালবেলা তখন আবার অসুবিধা হয়ে যাবে, খিদে পেয়ে যাবে। চলো আমিও শুয়ে পড়ি এখন। চলো আজকের মতন ভিডিওটা এইটুকুনি, আশা করছি আমাদের ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দেবো, দেখা হচ্ছে বা কালকে। গুড নাইট, গুড নাইট।